হ্যালো গাইস, দেখো আমরা ঘুরতে বেরিয়েছি। আমার সাথে রয়েছে পুকু ব্লগসের পুকু। আর পুকু দেখো হ্যালো কি সুন্দর সেজেছে। হ্যালো গাইস, দেখো আমি কি সুন্দর ছেড়েছি। এটা খাও। কানের দোকানে এসেছিলাম আমরা, তো এটা কানের পছন্দ করার জন্য। তো দোকানদার কানের নিয়ে বসে দাঁড়িয়ে ছিল, তো কানের পছন্দ করছি আমরা, যে কোনটা ভালো হয়, বেস্ট হয় কোনটা। তো সময় হাতে খুব কম ছিল, তার মধ্যে আমরা কানের যাই হোক এটা পছন্দ করলাম। তো কানেরটা নিয়ে এবার আমরা আস্তে আস্তে আবার গন্তব্যস্থলে এগোবো। এই দেখো স্টেশনে দেখো টিসি দেখো মানে চিতা ধরেছে, ফাইন করেছিল। তো আমরা খুব গরম লাগছিল, তো পুকুর একটা লস্যি নিলাম ওখান থেকে। সেই মুহূর্তে আবার ট্রেনও ঢুকে গেল, ট্রেন আসার জন্য অপেক্ষা করছিলাম। এই দেখো গাইস, নদী। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আমরা খুব ভাগ্যবান যে আমাদের দেখো জানলার ধারে সিট পেয়েছি। হ্যাঁ, আমি জানলার ধারে সিট পেয়েছি এক্ষুনি মজা গাইস। আছে না? নেই। দারুণ মজা ফিল করছি আমরা। এখনো যাত্রাপথ অনেক বাকি, কত সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখবো এবং তোমরা আমাদের সাথে থাকো। কি দেখতে পারবে শুধু দেখো। শুধু জানলার ধারে বসে রয়েছে, এই অপরূপ দৃশ্য উপভোগ করছে। তো বুকু ভাবছে যে আমরা কোথায় যাচ্ছি। বুকু বলছে তো গাইস, আমরা কোথায় যাচ্ছি এটা তো তোমরা জানোই। সিঙ্গাপুর যাচ্ছি। মজা করলো বুকু, তা কোথায় যাচ্ছি দেখো। বলছে এই জায়গায় কি আমরা এসেছিলাম। তো গাইস, আমি আসলে যাচ্ছি। দেখতে হবে না, সঙ্গে থাকবে। আমিও কিন্তু জানি না গাইস, আমি মজা করছি। নিচে গঙ্গা রয়েছে, দারুণ। আর একটা মিস। এবং আরো কি কি আমরা দেখতে পারবো দেখো। দেখো এই দেখো গাইস, ওপার দেখা যাচ্ছে না, শুধু জল আর জল, দেখো আমরা কোথায় চলে এসেছি। শুধু জল আর জল। এটা কোথায় তোমরা জানো? তোমরা কি জানো? যদি জানো তাহলে কমেন্ট করে জানো। বিশাল মজা। পুকুর কেমন লেগেছে তোমার এই জায়গাটা? অনেক ভালো। দেখো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে আসলাম আমাদের গন্তব্যস্থলে। আরো কি কি দেখছি দেখো। এই দেখো বাঁধ, বাঁধ দেখতে পাচ্ছ? বাঁধের ওখান দিয়ে জল ছাড়ে। কোথাকার বাঁধ এটা বলো, কোথায় জানাবে কমেন্টে। তাহলে জানো। যদি আর এরকম ভিডিও দেখতে চাও তো বেশি বেশি করে লাইক শেয়ার করো, এটা আমরা খুব ইন্সপায়ার্ড হই। আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখো গাইস, জল আর জল চারদিকে। চারিদিকে জল। একটু তো মনে করছিল একবার জলে স্নান করবে। তো দেখো এদিকে বাঁধ দেখতে পাচ্ছ, জল রয়েছে। বাঁধ কিন্তু বন্ধ আছে এখন, বাঁধ এখন বন্ধ, জল ছাড়া হচ্ছে না, জলের পরিমাণ বেশি নেই। অনেকটা নিচে আর অনেকটা রাস্তা ছিল, এটা প্রচুর রাস্তা, মানে শেষই হচ্ছে না ট্রেন পথে। ট্রেন কিন্তু খুব স্পিডে যাচ্ছিল। গাইস স্পিডে যাচ্ছে, আমার কিন্তু অনেক ভয় এই লাগছে। দেখো গাইস, আমরা কোথায় এসেছি দেখো। এটা কিসের বাগান তোমরা বলতে পারবে? এটা গাইস চা বাগান। দেখো গাইস, চা বাগান, যেটা আমরা চা খাই এটা কোথায় সকালবেলা জানো? এই সন্ধ্যেবেলা। নামটা কোথায় জানো? এটা ওই দিল্লিতে। হ্যাঁ, এটা দেখো, ওই দেখো পাতা তোলা হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দরভাবে ওরা প্রতিনিয়ত এইভাবে প্রতিদিন এইভাবে কর্ম করে যায়, তাদের জীবিকা নির্বাহ করে এর মাধ্যমে। তো এবং বাই। সেই চা পাতা আমরা পান করি। মাঝখানে কিছু গাছগাছলা আছে দেখো, বড় বড়, কি সুন্দরভাবে রোদ্দুরের মধ্যে ওরা চা পাতা দেখো কি সুন্দর কাজ করে যাচ্ছে। দারুণ এক মানে এই দৃশ্যটা বলে বোঝানো যাবে না বন্ধুরা, এত সুন্দর দৃশ্য যেটা ভাবিনি দেখবো। এই দেখো বিশাল বড় সেতু, এই এটা দেখো কোথায় গাইস, জানো? তিস্তা, তিস্তা। তিস্তা নদী। তো এই তিস্তা নদীর তিস্তা বাঁধে দেখো ব্রিজ। গাইস এটা কিন্তু বাবা মজা করছে। আমি জানি কোথায় এটা। দিল্লি। তো দেখো এই দেখো চা বাগান, এই যে দিল্লি এসে গেছে। চা বাগানটা দেখো তোমরা, দারুণ চা বাগান, মানে কি বলবো তোমাদের আর। এই চা বাগানটা এত সুন্দর লাগলো, ফার্স্ট টাইম এরকম চা বাগান দেখলাম। অনেক জায়গায় তো ঘুরতে গেছি, বাট এটা খুব একটা অন্যরকম প্রকৃতির দৃশ্য। এখানে মানুষজনদের সাথে কথা বললাম ভালোর জন্য যদি খারাপ হয় কেউ কীভাবে নেবে কী না। হয়।
তো এরা বলে এখানে অনেক মানুষ এখানে ঘুরতে আসে, ঘুরতে এসে ভিডিও করে, ব্লগ করে। আর এখানকার চা পাতা, উফ, একবার যদি তোমরা চা খাও না, মনে রাখবে এত সুন্দর সুগন্ধ তোর শুধু ওই লাগবে, বলে বোঝাতে পারবো না। দারুণ টেস্ট। বেশি লাগবে না, 1 ঘন্টা লাগবে। এই ওই নতুন চোখ আর এই নতুন চোখ তুই মিলাই নিয়ে আমি মিলাই নিয়ে যাবো। তুই একবারে ঝামেলা মারি আন যা, তুমি বড় জঙ্গল দেখি আছি দে, কোথায় জঙ্গল দেখি বললাম আমার পড়াইতে যাওয়া অসুবিধা হয়ে যায়, কালকে ঘুমের ঝোঁকে পড়ে যায়, বিয়ে বাড়ি ঘুমায় না, মনে কয় চলে যাও, আমি কি না আসছি ঘুমের ঝোঁকে কি আবুল তাবুল খুব পড়াই খোলা বান্ধে। ওইটা ক্যাম্প, হ্যাঁ গোলা খেয়েছি একটুখানি। কেমন লাগছে? তো গাইস ভিডিওটা কেমন লাগলো দেখো, আমি গোলা খাচ্ছি, দেখো গোলা, তোমার গোলা খাও, দেখো কত সুন্দর।